কি কি সাইল নিবে না এসো সাইল নিয়ে যাও হাই সেই কথাই তো করছি সিটার বাকপারের বাড়ির সাল ভিক্ষা নিলে সে সালার ভাত হবি না লোহা হয়ে যাবি ওই লোহা খেয়ে আমি হজম করতে পারবো না থাপড়া একদম কানা পটি লাল করে দিবানি খুব খোসা মেরে কথা কও হচ্ছে মনে হচ্ছে হ্যাঁ এ কাহিনী কি আছে কদিন তোমার সিটার স্বামী পাশা সেদিন তো আমার ভিক্ষার এই ঝোলা মারে ধর ফন্দি করেছিল কি কচ্ছ সত্যি নাকি মিথ্যা কথা কবের যাব কি জন্য হ্যাঁ ও এক শাসন কর না হলে কিন্তু কিছুদিনের মধ্যে ইন্টারন্যাশনাল সিটার হয়ে যাবে ও এস বাড়ি তাসু ও এক সিটারি আজ আমি ছুটায় দেবানি আজ পাশে খেলব রে সামনে দিন আজকে শোনো ওই সমস্ত সিটার বাটপারের ওয়াইফাই থাকার সে দরকার হয় ফকিরের সংসার করো ফকিরের বউ হয়ে থাকো তাতেও গেলে শান্তি পাবো এই তুই কি কবে তাচ্ছ এ আমি ওই এক তালাক দিয়ে তুই এক বিয়ে করি না একদম কবে ফালাবো নাকি বিয়ের কথা কয় আবার কয় সি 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 তোমাকে বিয়ে করবো আমি এ ফকিরের বাসা তোকে বিয়ে করবো আমি শালা সিটের ব্যাপারের জন্য কত কথা শুনতে হয় ভিত্তি ভাঙা প্রতিশোধ যদি না নিয়েছি তালি পারেও আমি নার্গিস বালা না ফকির আইসে আমার কথা শোনাই যাবে আর তার প্রতিশোধ আমি নেব না তা কিরম করে হয় তুই আয় আজকে বাড়িতে আয় পাশা ওরে পাশা এই বৎস দাঁড়া বাবা আমার ডাকিছেন তুই যে আশা ঘুরতেছ সে আশা কোনো দিন পূরণ হবে না রে বাবা তো ঠিকই করছেন আমি কি জমিদারে বিটিক বিয়ে করতে পারবো না আমি জমিদারে বিটিক বিয়ে করার জন্য যতবার পরীক্ষা দিয়ে খালি ফেল মারতেছি বাবা তা ডান হাতটা দে তোর হাতের রেখা কি কয় জানি কি কয় বাবা মৃত্যু নিশ্চিত হয় আগুনে না হয় পানিতে বাবা আপনি কি করছেন জমিদারের বিটিক বিয়ে না করা পর্যন্ত আমি মরবো না ওহে বৎস মৃত্যু তো নিশ্চিত হয় আগুনে না হয় পানিতে তুই পানিতেই মরবি বাবা জমিদারের বিটিক বিয়ে করার আগেই কি আমি মরে যাব হ্যাঁ জমিদারের বিটিকে বিয়ে করার আগেই মৃত্যু তো নিশ্চিত বাবা মরবো ভালো কথা আমার মৃত্যুটা একটু পিছিয়ে দেওয়া যায় না যেমন জমিদারের বিটিক বিয়ে করি তারপরে সেখানে সন্তান পয়দা হোক তার ঘরে সন্তান হোক নাতনি নাতনি পয়দা হোক তাদের সাথে কয়দিন ঘোরাফেরা করি তারপরে মরি এর ব্যবস্থাটা করুন জানা বাবা না পারার কিচ্ছু নাই রে বৎস অবশ্যই পারব বাবা তোর মৃত্যু বন্ধ করতে গেলে আজকাল যে মেলা টাকা করে দিতে তুই কি সেই টাকা দিতে পারবি বাবা আপনি কি করছেন আজ রাইলে ঘুষ খায় বাবা আমি ঘুষ দেবো যত টাকা লাগে বাবা আমি দেবো আপনি শুধু কইয়া আমার মৃত্যু যেটু পিছনের ব্যবস্থা করেন বাবা মানে এক সময় ঘুষের টাকা দেবো আচ্ছা বাবা আমার একা থাকতে দে